আসসালামু আলাইকুম দর্শক, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল নূর রান্নাঘর। আর আজকে নতুন গৃহিণীদের জন্য মুরগি কিভাবে রান্না করতে হয় আমি শেয়ার করছি। এখানে হাফ কাপ পেঁয়াজ বাটা নিয়েছি, আর সাথে এলাচ, দারচিনি, লং, তেজপাতা নিয়েছি। আর এখানে হচ্ছে 1 চামচ আদা, 1 চামচ রসুন, সব মশলা একসাথে মিক্সড করে আমি মুরগি রান্না করব। আর সত্যি এই মুরগি রান্নাটা অনেক মজা হয়েছিল। এখানে 1 চামচ আমি মরিচের গুঁড়া দিয়েছি, যেহেতু মরিচের গুঁড়া একটু ঝাল আমার, তাই আমি মরিচের গুঁড়া 1 চামচ দিয়েছি। আধা চামচ থেকে একটু বেশি আমি হলুদের গুঁড়া দিয়েছি। স্বাদ মতো লবণ। সব কিছু ভালো করে মিক্সড করার পর আমার মনে পড়লো আমি জিরা গুঁড়া দিইনি। আমি এখানে ধনে গুঁড়া ব্যবহার করব না, শুধু জিরার গুঁড়া দিব। আমি জিরার গুঁড়া দিয়েছি 1 টেবিল চামচ। এখন ভালোভাবে সব কিছু মিশিয়ে নেব। মুরগি রান্নার জন্য আমি হাঁড়িতে তেল নিয়ে নিচ্ছি পরিমাণ মতো। এরপর আমি 5 ফোড়ন দিব আধা চা চামচ। আর এই 5 ফোড়নের কারণে মুরগির রান্নার রেসিপিটা হয়ে যাবে অসাধারণ। অবশ্যই আপনারা বাসায় রান্না করলে এটার স্বাদটা বুঝতে পারবেন। আর যে মশলাটা আমি মিক্সড করে রেখেছিলাম এখন দিয়ে দিচ্ছি। মশলা ভালো করে কষানোর পরে আমি হাফ কাপ পানি দিয়ে দিব, আর একটু ভালো করে মশলাটা কষানোর জন্য। আমি এই চ্যানেলটা নতুন খুলেছি, যাদের আমার রান্না পছন্দ হবে প্লিজ আমার চ্যানেলটিকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন আপনার পরিবার পরিজনদের সাথে। আর আমিও আপনাদেরকে কথা দিচ্ছি, আমি আমার চ্যানেলে নতুন কিছু রান্না আপনাদের সাথে শেয়ার করব, যেটা নতুন গৃহিণীদের জন্য, নতুন যাদের বিয়ে হয়েছে তাদের জন্য অনেক সহজ হবে। আর যারা হোস্টেলেও থাকেন, নিজে রান্না করে খেতে হয়, তাদের জন্য অনেক উপকার হবে আশা করছি। আর যারা নতুন গৃহিণী অবশ্যই তারা অনেক সুনাম পাবেন। আমি এরকম কিছু রেসিপি আমার চ্যানেলে অবশ্যই শেয়ার করব। আর হ্যাঁ, আপনারা আমাকে অবশ্যই জানাবেন আপনারা কী রকম রেসিপি দেখতে চান, অবশ্যই আমি শেয়ার করব আপনাদের সাথে। অনেক কথা বলা হয়ে গেল, এখন রেসিপিতে ফেরা যাক। এখন এখানে আমি মুরগির পিস নিয়েছি 12 টুকরা, দিয়ে দিব মশলাতে। সব কিছু ভালো করে মিশিয়ে নেব। মুরগির রান্না করার পর যখন দেখবেন যে তেল উপরে উঠে এসেছে, তার মানে আপনার রান্না হয়ে গিয়েছে। আমি যেহেতু একটু মাখা মাখা পছন্দ করি, রেখে দিলাম মাখা মাখা। আর এই তো মুরগি রান্না হয়ে গেল। খুবই মজা হয়েছে, আপনারাও বাসায় চেষ্টা করবেন। তো আজকে এই ভিডিওটি এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।